কেন আবার এই ইয়ামাহা R15 রেড কালারটা কিনলাম? ওয়াই তো অনেক প্রশ্ন যে ভাই তাহলে সেল করার রিজন কি ছিল? সেল করার কোনো রিজনই ছিল না। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? মাইসেলফ এজ নান্নু অ্যান্ড ওয়েলকাম ব্যাক অন another Moto vlog, and this is my red viper and আমি এখন বের হচ্ছি কোর্স একটা ভ্লগ করতে হবে। আর আমি এখন বের হচ্ছি কোথা থেকে, সেটা হলো সুপার হোম শাহবাগ ব্রাঞ্চ, যেখানে গত 3 মাস থেকে আমি স্টে করতেছি, মানে থাকতেছি। আর ভাবছেন খুব তাড়াতাড়ি আবার দিনাজপুরে চলে যাব, মোটামুটি 8-10 দিনের মধ্যে আমি দিনাজপুরে রিটার্ন করতেছি। আর এখন ভাবতেছি একটু শ্যামলীর দিকে যাব, আর শ্যামলীর দিকে যেতে যেতে আপনার সাথে কিছু কথা বলবো। আর আজকের মোটো ভ্লগের টপিকটা কি তা হয়তো আপনাদের আর বলতে হবে না, কারণ আপনারা থাম্বনেল এন্ড টাইটেলটা অলরেডি নোটিস করে দেখে ফেলেছেন যে আজকের মোটো ভ্লগটা কী টপিকে হচ্ছে। সো লেটস গো, যেতে যেতে আপনার সাথে কথা বলি মোটো ভ্লগে। বের হতে গেলে বা ঢুকতে গেলে এখানে অবশ্যই পাঞ্চ করতে হবে কার্ড দিয়ে বা হাত দিয়ে। সুইচ প্রেস করলে গেট অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। অ্যান্ড আমি এখন জাস্ট বাইকটা নিব আর যাব। এখন আছি বিজয় সরণির মোড়ে। আর এই মোড়টাকে আমি প্রচুর পরিমাণে ভয় পাই, কারণ এত পরিমাণ জ্যাম লাগে। আর এখানে আমাকে একদিন সার্জেন্ট একটু জাস্ট 1 হাত সামনে আগানোর কারণে আমাকে 500 টাকা জরিমানা করে। তার কারণে বিজয় সরণির এই মোড়কে পিছনে যেটা ফেলে আসলাম, এই মোড়কে খুব একটা ভালো লাগে না, মাঝে মাঝে ভয় লাগে আর প্রচুর জ্যাম লাগে। আমার দাদু যেদিন মারা যায় সেদিন আমি ছিলাম মিরপুরে, আর এই রোড দিয়ে আমি ঢুকছি মিরপুর থেকে। তো 40 মিনিট আমার আব্বু যখন ফোন দেয়, তারপর আমি সাথে সাথে রওনা দেয় মিরপুর 60 ফিট থেকে। মোটামুটি 40 মিনিট সময় এইখানে আমি জ্যামে অতিবাহিত করি। তার কারণে আমাকে একটু লেটে বের হইতে হয়, আর সকালেও আমি লেটে পৌঁছাই বাসায়। তো বাই দ্য ওয়ে সেই কথা না বাড়াই, তবে আজকের এই ব্লগে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্যই বের হলাম, সেই বিষয়টা হলো কেন আমি একটা V3 কিনলাম আগে। This is R15 V3 BS6 Racing Blue Edition। সেটি নেওয়ার পর কেন আমি আবার সেল করে দিলাম, অ্যান্ড অ্যাগেইন কেন আমি আবার BS6 V3 ABS ইন্ডিয়ান, যদি বা জিনিসটাকে উল্টাপাল্টা করে বলতেছি, কেন আবার স্যাম বাইকটাই পারচেস করলাম। জ্যাম আটকে গেছি, জ্যামটা ছাড়ুক, তারপর সেখানে গিয়ে একটু সামনে যাই, তারপর আপনাদের সাথে কথা বলি। কোর্স জ্যামে প্রচুর বিরক্ত লাগে। জাস্ট জ্যাম ছেড়ে দিয়েছে, আর জ্যাম ছাড়ার পরে আমি একটু টান দেই, কারণ আমাকে শ্যামলী যেতে হবে। তো যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, যে আমি কেন আমার ইন্ডিয়ান ABS BS6 V3 রেসিং ব্লু এডিশনটা সেল করে কেন আবার এই ইয়ামাহা R15 রেড কালারটা কিনলাম? ওয়াই তো অনেক প্রশ্ন যে ভাই তাহলে সেল করার রিজন কি ছিল? সেল করার কোনো রিজনই ছিল না, তবে কিছু রিজন ছিল, যার মধ্যে একটা হলো আমি এর আগের যে আমার V3টা সেটা আমি খুব তাড়াহুড়ো করে কিনি। মানে মনের মধ্যে একটা ভাইবস থাকলে যা হয়, একটা জিনিস কেনার এক্সাইটমেন্ট থাকলে যা হয়। দিনাজপুরে মোটামুটি 3টা বাইক দেখি, 3টা বাইকের মধ্যে একটাই ভালো, মানে একটাও ভালো লাগেনি সেই সময়। তার কারণে খোঁজখবর লাগাই, অবশেষে একটা ঢাকার আসলে একটা বাইক পাই, আর তারপরে সেই বাইকটা পারচেস করি। মোটামুটি 1.5 মাস চালাই, রাইড করি। বাট ওয়াই আমি কেন সেল করলাম? সেল করার রিজন একটাই, আমার কালার ব্লু কালারটা একদম পছন্দ না, আমার বাসায়ও তেমন একটা কারো পছন্দ না। আমার সব সময় যেই কালারটা পছন্দ সেটা হলো ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালার খুঁজতে জাস্ট আমি পাগল হয়ে গেছিলাম, এমন একটা অবস্থাটা। অবশেষে বিএসবি মার্ট থেকে এই রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে যে রেড ব্ল্যাক বাইক V3 ইন্ডিয়ান, এটা পারচেস করি। আর
ব্ল্যাক কালার পাইছিলাম অনেকগুলাই, সেগুলা ইন্দো বা থাই। আমি ইন্দো বা থাই কিনবো না, কারণ একটাই, সেখানে কোনো এবিএস নাই। V3-তে কোনো এবিএস ইউজ করা হয়নি ইন্দো বা থাইয়ে। এটা একমাত্র কারণ ইন্দো বা থাই না কেনার। যেহেতু ইন্দো অ্যান্ড থাইয়ে কোনো এবিএস ইউজ করা হয় না V3-তে, তার কারণে ইন্দো অ্যান্ড থাই টোটালি বাদ। তার একটা কারণ, বাংলাদেশের রোড কন্ডিশন যে অবস্থা, তাতে এবিএসের বিকল্প কিচ্ছু নেই এই স্পোর্ট বাইকগুলোর। কারণ স্পোর্ট বাইকের তো অনেক স্পিড, তো এই স্পিডটাকে কন্ট্রোল করার জন্য অ্যান্ড স্কিড খেয়ে মাটিতে লুটিয়ে পড়া থেকে বাঁচার জন্যই কিন্তু এবিএসটা মাস্ট। আর তার কারণেই এবিএসটা চুজ করা। আর যেহেতু ইন্ডিয়ানে একমাত্র V3-তে এবিএস আছে, তাই ইন্ডিয়ান ছাড়া কোনো বিকল্প দেখতেছি না। তার কারণে আবার ইন্ডিয়ানের দিকে যাওয়া। কিন্তু ব্ল্যাক কালার না পেলেও এই রেড কালারটা পেয়েও আমি অনেক বেশি খুশি, কারণ আমার বাবা, মা, দাদি, নানা, নানি, আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ এই কালারটাকে অনেক বেশি পছন্দ করে। ইভেন আমার যে ফ্যান ফলোয়ার্স অ্যান্ড আমার ভাই ব্রাদার্স ফ্রেন্ডস সবারই এই কালারটা প্রচুর পরিমাণ ভালো লাগে। বলে নান্নু তোমার সাথে অনেক মানাইছে, অনেক যাচ্ছে বাইকটা। আর তার কারণে BS6 থেকে ফাইনালি আমি এই ইন্ডিয়ান এবিএস BS6 রেড কালারটা চুজ করে অ্যান্ড পারচেস করে ফেলি। আর জ্যাম রাইডে ঢুকে গেছি, কারণ এখন হলো শ্যামলীর আগে মোহাম্মদপুর রোডে। ভালো লাগে না ঢাকা শহরে, আসলে জ্যাম এত পরিমাণে, প্রত্যেকটা সিগনালেই দাঁড়াও, জ্যাম খাও, সাথে অনেক ধরনের গন্ধ খাও। এটা মানে বিরক্ত লাগে, তবে কিছুটা অভ্যাস হয়ে গেছে থাকতে থাকতে। মোটামুটি 3-3.5 মাস থেকে যেহেতু আসি, মোটামুটি অনেকাংশেই অভ্যাস হয়ে গেছে। খুব একটা খারাপ লাগে না। আর মাঝে মাঝে ভালোই লাগে রাস্তাটা যখন ফাঁকা থাকে, খুব সকালে বা এই সময়ে দুপুরের পরে বা রাতে, তখন মোটামুটি ভালোই লাগে। তো এই ছিল আমার ব্লু কালার সেল করে এই রেড কালার V3 নেওয়ার আসল কারণ। তারপরে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করি। যেমন আমি বাইক সেল করার পর অনেকেই বলছিল অনেক কথা, লাইক R15 চালানোর ক্ষমতা নাই, R15 কিনছি। তারপরে অনেকে বলছে ছোট্ট একটা পোলা কি চালাবে, V3 চালাইতে না পারে সেল করে দিছে। তাদের মুখে এক প্রকার ঝামা ঘুষে দিয়ে আমি আবার একটা V3 কিনলাম। তো তাদের আসলে বলার কোনো ভাষা নাই। তো আমাকে তারপর থেকে আর কেউ কিছুই বলেনি। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, সেই বিষয়টা হলো, আমি যখন আমার এই বাইক রাইডিং ভিডিওগুলো, কিছু ভিডিও আমি আমার পেজে আপলোড করি, পেজের নাম এজের নান্নু, অ্যান্ড কিছু ভিডিও টিকটকেও আপলোড করি, আমার ফেসবুক প্রোফাইলেও কিছু ভিডিও আপলোড করি। সেগুলোর থেকে যেগুলো ভালো লাগে সেগুলো কিছু গ্রুপ, যেমন বাংলাদেশের সব থেকে বড় গ্রুপ Bikebd, তারপর দেশি বাইকার BS6 গ্রুপ, তারপর আর লাভার এক্সেট্রা, এই গ্রুপগুলোতে পোস্ট করি। অনেকের কমেন্টগুলো দেখলে বমি আসার উপক্রম হয়, অনেকের কমেন্টগুলো দেখলে খুব খারাপও লাগে। অনেকে বলে আমার হাইট কত, বাইক চালাতে পারি না, বাইক কিনছি। অনেকে বলে বাপের টাকায় কিনছি, বাপের টাকায় ফুটানি। আরে ভাই, বলে দিচ্ছি আপনাদের যে আমি আমার নিজে কষ্ট করে আর্নিং করে জমাইয়া এই বাইক কিনছি। একজন মিডল ক্লাস ফ্যামিলির ছেলে হয়ে আমি একটা V3 চালাই। আমার বাসায় একটা ফেজারও আছে আব্বুর। তারপর অনেকে বলে যে বাইক ধার করে চালাচ্ছি, অনেকে আবার বলে ছাপড়ি, অনেকে বলে পাগল, অনেকে বলে ক্রিঞ্জ। ভাই, সবাই কি একরকম? তাই বলে ক্রিঞ্জ কাকে বলে আপনারা কি জানেন? যে ক্রিঞ্জ কাকে বলে? ছাপড়ি কারা? ছাপড়ি তারা যারা বাইকে মানে হেলমেট পরে না, কোনো গ্লোভস নাই, সেফটি ইকুইপমেন্টস নাই, বাইক যেমন কাগজপত্র নাই, কিছু নাই, উড়া ধুরা যেমন ইচ্ছা তেমন চালাই জ্যামে। ভাই, আমি জ্যামে অলওয়েজ আস্তে চালাই। আমি যখন ফাঁকা পাই আমি জোরে চালাই, স্পিড আপ করি। কারণ এই বাইকটা শুধুমাত্র ফেলে রাখার জন্য কিনিনি, এই বাইকটা চালানোর জন্যই কিনছি, তাই না? আর একটা স্পোর্ট বাইক কিনছি তার কারণে একটু জোরে চালাবো তাই। আর অনেকে ভাবেন যে এত জোরে চালাচ্ছি, ভাই এই বাইকটার মানে লাইক একটা পালসার বা অ্যাপাচি যখন আমি চালাবো 80-90 উঠলে মনে হয় কত স্পিডে যাচ্ছে, বাট এই বাইকটা যখন চালাই তখন 110-20 যখন উঠে তখন মনে হয় যে না, বাইকটা একটু স্পিড আপ হয়েছে। মানে কন্ট্রোলটা এতটাই জোস এই V3। সুজুকি ZX-R বা অন্যান্য যে স্পোর্টস সেগমেন্টের বাইক, সেগুলোর সাথে কোনো পাত্তা খবর থাকবে না, একমাত্র কমফোর্ট আর কন্ট্রোলের জন্য।
এত জোস কন্ট্রোল এই বাইকের, জাস্ট ওয়াও। আমি এটার পাগলে পড়ে মানে প্রেমে পড়ে যাই মাঝে মাঝে, যে এত কন্ট্রোলটা জোস। আর একটা বিষয় নিয়েও কথা বলি, যেমন আমার বাবার এই বাইক নেওয়া একটা স্বপ্ন ছিল এক সময়। আমার বাবা কোনোদিন এই বাইক কিনে চালাইতে হয়তো বা পারেনি, যদিও বা পারতো, হাইট ওয়েটের কারণে আব্বু কখনো কিনেনি, আব্বুর কোমরের সমস্যা। তবে ওনার স্বপ্নটা আমি না হয় পূরণ করলাম একজন সন্তান হিসেবে। আমি আব্বুকে বলছি, তোমার যদি মনে হয় তুমি এই বাইকটা চালাবা, তুমি আমাকে বলিও, আমি চালাবো না তেমন একটা, তুমি মাঝে মাঝে চালাইও। আব্বু বলছে যে আমি চালাবো না, আমার হাইট অনেক কম, আর দ্বিতীয় কথা আমার কোমরের সমস্যা, এই বাইক চালাইলে কোমরে আরও প্রবলেম দেখা দিবে। তো এগুলো ছিল মোটামুটি এই V3 নেওয়ার কাহিনী। আর একটা বিষয় নিয়েও আলোচনা করি, যারা যারা আমারে ফলো করেন, যারা যারা আমারে সাপোর্ট করেন, তাদের জন্য কিছু নতুন নতুন ভিডিও আপলোড হবে হপসুন, খুব তাড়াতাড়ি। মোটো ব্লগটা খুব ভালো মতো এখন থেকে করব, চেষ্টা করতেছি একটু কন্টিনিউ করার জন্য মোটো ব্লগটাও। কারণ আমি দেখছি বাংলাদেশের যে কন্টেন্ট ক্রিয়েটর মার্কেট, তার মধ্যে মোটো ব্লগারদের প্রচুর ডিমান্ড। তো আপনাদের জন্য অনেকগুলো মোটো ব্লগ আপলোড করব। কী কী বিষয়ে মোটো ব্লগগুলো আপলোড করব আপনারা যদি একটু আমাকে বলে দেন তাহলে আমার জন্য সুবিধা হয়, কারণ আমি একজন মোটো ব্লগার না, আমি একজন নর্মাল ব্লগার, ন্যাচারাল ব্লগার। তো মোটো ব্লগগুলো কী কী বিষয়ে করব, কী রিলেটেড করব, এগুলো যদি আপনারা বলে দেন তাহলে আমার জন্য অনেক হেল্প হয়। আর আমি কিন্তু চলে আসছি শ্যামলীর আদাবর। এটা হলো নাইবুর রহমান জয় বা জয় FPV, বাংলাদেশের মোস্ট প্রবাবলি বেস্ট একজন ড্রোন পাইলট অ্যান্ড বেস্ট ড্রোন মেকানিক। ওনার অফিস এখানে, আর ওনার এখানে আসছে, আমার ড্রোনটা ওনার কাছে আছে। উনি যদিও বাবা আমার কাছ থেকে একটা ভাড়া নিছে তার কারণে আসে। আর ওনার সব হলো শাহাবুদ্দিন প্লাজার 3য় তলায় লেভেল 3-তে। তো যাদের যাদের ড্রোন রিলেটেড কোনো সমস্যা থাকবে তারা নিয়ে চলে আসবেন, হোপ দ্যাট ভালো সলিউশন পাবেন। আর এই তো আমি নামলাম আমার বাইক থেকে, আর এটাই হলো আমার বাইকটা। তাহলে কালকে ট্যাঙ্ক প্যাড লাগাইছিলাম, আরে বাবা এই বাজারের এই হাবগি দাবগি মালগুলো যে কেমনে সেল করে, ট্যাঙ্ক প্যাড শুধুমাত্র এইটুকু পাই না। তো অনেক কষ্ট করে বংশাল থেকে খুঁজে আনছিলাম, কিন্তু এটা তো বেহাল অবস্থা, এটা রাবার আঠা দিয়ে আবার লাগাইতে হবে। এখন বাজে 3:30, আর এখন আছি এই যে আদাবরের শাহাবুদ্দিন প্লাজার সামনে। তো হেলমেটটা খুলি ভাই, খুব গরম লাগতেছে। রাখাই, কারণ আমার ওয়েটের থেকে এই বাইকের মানে যে ওয়েট কম্বিনেশন খুব বেশি। তবে কোনো প্যারা নাই, আমার ভালোই লাগে। তবে জ্যামে একটু প্যারা খাইতে হয়, পিছাইতে গেলে তো লক করে ফেলি। আর এক্সট্রা লকটা কই গেল, এই সাইডে মেবি। তারপর বেরোচ্ছি উপরে। আমি এখন শাহাবুদ্দিন প্লাজায়, লিফটে কাজ চলতেছে তাই সিঁড়ি দিয়েই উঠে যাই। তবে আরেকটা জিনিস হয়তো বা অনেকে নোটিস করছেন যে আমার সাউন্ড কোয়ালিটি অনেকটাই আপগ্রেড হয়েছে। মেন মনে হচ্ছে না যে রোডের মতো সাউন্ড কোয়ালিটি। তার একটা সবথেকে বড় রিজন সেটা হলো আমার মাইক্রোফোনটা আমি গতকালকে চেঞ্জ করি। আমার আগে ইউজ করতাম এরিমিকের লেভেলের মাইক্রোফোন, সেটা চেঞ্জ করে আমি নিয়েছি এখন এক্স মাইক, built for moto vlogger and provided by Moto and designed by Moto। সো আমি Moto পেজ লিঙ্কটা দিয়ে দেবো আমার ডেসক্রিপশনে, সেখান থেকে চাইলে আপনারা এই মাইক্রোফোন থেকে শুরু করে ক্যামেরা ইকুইপমেন্টস অ্যান্ড অল টাইপস অফ গ্যাজেটস আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। আর চলে আসছি আমি এই যে ক্রিয়েটিভ টেকে। তো দিস ইজ ক্রিয়েটিভ টেক অ্যান্ড দিস ইজ মামা, খুব ব্যস্ত। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? সবাই খুব ভালো আছে, আমি খালি ভালো নাই, খুব ব্যস্ত। আর মামার চ্যানেলের নাম কিন্তু খুব ব্যস্ত, লিঙ্ক ইন দ্য ডেসক্রিপশন। সবাই গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে আসবেন আর একটা করে ভিডিও শেয়ার করে আসবেন। আর চাইলে আপনাদের যে চ্যানেল আছে এটা যদি মানুষ জানে, ঠিক আছে, এটা তো লজ্জা করার ব্যাপার। কেন ইউটিউব চ্যানেলই, বাট কন্টেন্ট লেস। সমস্যা নাই, মামা খুব তাড়াতাড়ি একদম পিওর কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে। কারণ এই যে মামা এখন দোকানপত্র গুছানো শুরু করছে, গুছাইয়া এখন প্ল্যানিং হচ্ছে যে ফুড আইটেমের কন্টেন্ট প্লাস ট্রাভেল, ওকে প্লাস সাথে বিয়ে করে নিবে, একদম উড়া ধরে কাপল ব্লগ। ওফ, আমরা মানে ট্রানজিশন তো তোমরা ভিডিও এডিটিং এ দাও, আমরা ইউটিউব চ্যানেলের কন্টেন্টে দিব। যাক, মামার সামনে এগিয়ে যাক আর খুব ব্যস্ত থাকুক, চ্যানেল নামও খুব ব্যস্ত আর মানুষটাও খুব ব্যস্ত। আর আসলাম এই যে জয় ভাইয়ের কাছে, এইটা হলো জয় ভাইয়ের কী বলবো ডেস্ক,
আর এখানে অপারেশনগুলো হয় ড্রোনে, দেখতে পাচ্ছেন যে ড্রোনে ভর্তি, বাট মানুষটা নাই। আমার ড্রোন নিয়ে 3 দিন আগে হাওয়া হয়ে গেছে, আমি খেয়ে গেছি পেরা। একটু বসি, তারপর আপনাদের সাথে কথা বলি। তো এখন আছি ক্রিয়েটিভ টেকে, কিছুক্ষণ আগে দেখলাম মামা, তো মামা একটু ব্যস্ত আছে, তার কারণে ওনাকে ডিস্টার্ব না করে আর আমি বসলাম। জয় ভাইয়ের জন্য ওয়েট করতেছি। আমার ড্রোনটা উনি একটু নিয়ে গেছিলো 3 দিন আগে, তো আমার ড্রোনটা লাগবে একটু প্রোটা, তার কারণে নিতে আসলাম। তো গাইস ব্লগ তো অনেক টাইম আপনাদের নিলাম, হয়তো বা অনেকে ফুল ব্লগ দেখছেন, দেখে আমাকে অনেকে আবার সাপড়ি ভাবছেন, অনেকে আবার ক্রিঞ্চও ভাবছেন। আই ডোন্ট কেয়ার, আমি আমার মতো ভিডিও করি, আমি কারোর জন্য থেমে থাকবো তা না। সেই 2020 সাল থেকে শুরু করছে, এখনও হাল ছাড়িনি আর ছাড়তেছে না। তো গাইস আমার যারা আমার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছেন, তারা শুরুতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে নতুন আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সময় মতো, টাইম টু টাইম। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো দিন, নতুন আরেকটা সময়, নতুন আরেকটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।